হাই বন্ধুরা, ফ্যাসিলিটি অফ টেকনোলজি থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। যারা যাদের বাড়িতে টেবিল ফ্যান আছে এবং যারা এই লাইনে কাজ করছো তাদের জন্য এই ভিডিওটা। আমার এই ফ্যানটা খুবই স্লো করছে, তাই এই ফ্যানটার আমি ঠিক করার চেষ্টা করছি। এই ফ্যানের মধ্যে একটা ক্যাপাসিটর থাকে, এই যে একটা ক্যাপাসিটর যেটা খুব উইক, দুর্বল হয়ে গেছে, যার জন্য ফ্যানটা খুব স্লো করছে। তাই আমি আরেকটা নতুন ক্যাপাসিটর নিয়ে আসলাম একই মাপের, যেমন এটা হলো 2.25 MFD। তাই আমি আরেকটা নিয়ে আসলাম 2.50 MFD। এখন পুরনো ক্যাপাসিটর খুলে আমি নতুন ক্যাপাসিটরটা লাগাবো। লাগালেই ফ্যান আগের মতো ঘুরবে, নতুনের মতো ঘুরবে। যে দুটো তার থেকে খুললাম ওই দুটো তারে আমি আবার নতুন ক্যাপাসিটরটি লাগিয়ে দিলাম। তারপরে আমি দু সাইডে ব্ল্যাক টেপ লাগিয়ে দিলাম। আর তোমরা কাজ করলে খুব সাবধানতার সাথে কাজ করবে। বন্ধু, ফ্যান এখন ফিটিং করা হয়ে গেল। এখন আমি আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। এই যে ফ্যান আমার আগের কাজ খুব স্লো, এখন আর খুব ফাস্ট ঘুরছে।